এই বাচ্চাটা যারা দেখছেন, এই বাচ্চার চামড়াটা কত লুজ, কত বড় হয় বাচ্চাটা। আর এর মান যারা খুঁজতেছেন যে সর্বোচ্চ ভালো মানের 100% যারা খুঁজেন, 100% আমার দেশে হয় না, 90% উপরে, এই পার্সেন্টেজ 90% উপরে, 100 আমার দেশে হয় না, ওগুলো পাচ্ছে না। মানে সর্বোচ্চ ভালো পার্সেন্ট এই একটা গাভী, একটা বড় সুন্দর ভালো একটা গাভী তৈরি হবে, একটা দুধের গরু তৈরি হবে, যারা গরু চিনেন, মানে এর সব পার্সেন্ট হয় না। আর এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চান, সে হয়তো যার কপালে আছে কে ফোন দিলে পাবেন। মোটামুটি এবার সব গরুগুলো আমার ভালো কালেকশন, তো এটা সবচেয়ে বেশি ভালো, সবগুলি ভালো। এটা মানে গোল্ডেন প্লাস। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার, দর্শকদের সাথে আপনার পরিচয়টা? আমি সৈয়দ মাহবুল আলম আলো, প্রধান শিক্ষক ঈশ্বরদী পৌর হাই স্কুল। আমার বাড়ির ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটের আমি ইজারাদার পার্টনার। আচ্ছা, আপনার এখানে তো বকনা, ষাঁড়, প্রেগনেন্ট গাভী মোটামুটি সবই পাওয়া যাচ্ছে। জি, সব ধরনের পাওয়া যায়। এছাড়াও নতুন একটা সংযোজন দিয়েছি, দর্শক ভাইরা আমার হাটে এসে যদি কিনেন, আমি সার্বিক সহায়তা করব। গরু কিনে আমার খামার রাখি, পরের দিনও নিতে পারবেন, এই জন্য কোনো খরচ দিতে হবে না। আবার হাটে থেকে যাচাই বাছাই কিনলেন, আমার এখানে থাকলেন, আগের দিনে আসলেন, আমার থাকার ব্যবস্থা আছে। আর স্যার, আপনার এখান থেকে তো সব সময় ক্যাশ অন ডেলিভারিতে গরু দিয়ে থাকেন, তো এই ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা অনেকে বোঝে না, যদি একটু বোঝায় বলতেন। জি, আমাকে অনেকে প্রশ্ন, ক্যাশ অন ডেলিভারি অর্থাৎ গরু কিনবেন, টাকা লাগবে না, গরু যখন হাতে পাবেন তখন হ্যান্ড টু হ্যান্ড, হাতে 5-7 টাকা দিতে হবে, এটা ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, মানে টাকা দিয়ে রিসিভ করতে হবে। মানে এখানে এসে দেখে নিলে তো নিল, যারা আসতে পারছেন না তাদের জন্য একটা সুবিধা। তাদের জন্য সুবিধা। তো স্যার, আজকে তাহলে কি গরু দেখাচ্ছেন? আমি ষাঁড় গরু, বকনা গরু উভয় দেখাবো। তো চলুন তাহলে দেরি না করে আমরা দর্শকদের। ষাঁড় দেখবো একটা 67 লট, বকনা একটা 82 লট, একটা 95 লট। 95 লটটা একবার রেডি, সম্পূর্ণ রেডি। আচ্ছা স্যার, চলুন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখি। তারপরে দাম দরে শুধু রাখছি, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, প্রত্যেক গরুতে কার্পেট, ম্যাট ও প্রাথমিক ওষুধ দেওয়া হবে। আচ্ছা স্যারের পাশে বকনা বাচ্চা দেখছি, কত লট রাখছেন? এটা কয়টা? এখানে আপনার 3টা লট করা হয়েছে, 3টা রেডি, ফুল রেডি। লট কত রাখছেন? এই লটের দাম রাখছি 95,000 টাকা, একবার কম রেট, 95,000 টাকা লট। তারপরে দাম দর সুযোগ রাখছি সামান্য। তারপরে দাম দর করতে পারবে বন্ধুরা। তাহলে দেখছেন 95,000 টাকা লটে 1 নম্বর বকনা বাচ্চা। 95,000 রেডি গরু কোথাও পাবেন না বাংলাদেশে। তারপরে দাম দর সুযোগ রাখছি, এবং গরু পার্সেন্ট ভালো, এই ঠোঁটমোট আপনার এই বাটতলা খুর, এটা দেখলে বোঝা যায় পার্সেন্ট কে যারা চেনে আর কি। আচ্ছা, পার্সেন্ট ভালো হবে, ভালো পায়, মুখও সাদা গোলাপি, মাঝেটা ভালো আছে। তারপরে এখনো দাঁত হয় নাই, দাঁত কোনোটারে হয় নাই, শিং কেবল ছোট ছোট হচ্ছে। ঠিক আছে, নিপুল সাদা, 4টা দেখছেন। আচ্ছা, মানে সর্বোচ্চ পার্সেন্ট, পুরো গলা চিকন দেখেন। এরপরে দাম দর করার সুযোগ রাখেছে, গলাটা চিকন আছে। আবার লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি রাখেছি, আর ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি পাবেন। ভাই আর কি দিব? তো দেখলেন 95,000 টাকা লটে 1 নম্বর বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান। তারপরে কার্পেট, প্রাথমিক ওষুধ দিচ্ছি। মাশাআল্লাহ, 95,000 টাকা লটে 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, এটাও রেডি। এটা রেডি, হলস্টাইন ফ্রিজিয়ান। এর খুর সাদা, বাট সাদা, তলা সাদা, আপনার গলা কম্বল নাই, নাভি কম্বল, নাভি নাই, কম্বল নাই, ঠোঁটমোট সব গোলাপি। উলান পালানটা? হ্যাঁ, উলান পালানটা ভালো, সাদা দেখেন। আর ডান শিংটা কেবল ছোট্ট ছোট। ঠিক আছে, নিপল 4টা দেখছেন, খুব ভালো পার্সেন্টেজ ভাই, এবার কালেকশনগুলো খুব ভালো পার্সেন্টেজ। বন্ধুরা দেখছেন 95,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান। এটা রেডি বকনা বাচ্চা। তারপরে দেখছেন 95,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান। জি, তারপরে 3টা একসঙ্গে কেউ নিলে গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, এটা রেডি একটা বকনা বাচ্চা। রেডি বকনা। উলান পালানটা ভাই? উলান পালা দেখেন, উলান পালা খুব ভালো, সুন্দর। দেখা যাচ্ছে না, সুস্থ তো, সুস্থ রাস্তাগুলো এরকমই থাকে। আচ্ছা, নিপিল 4টা ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন। বন্ধুরা দেখলেন 95,000 টাকা লটের সর্বশেষ 3 নম্বর বকনা, খাওয়ার দাও, হলস্টাইন ফ্রিজিয়ান, রেডি বকনা বাচ্চা। আর আপনারা শুনেছেন এই 3টা যদি লট ধরে নেন তাহলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি তো আছেই। স্যার, তারপরে এই পাশে কয়টা রাখছেন লটে? এই পাশে 3টা লট করছি। কত লট? এই লটের দাম রাখছি 82,000 টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে, লটে নিলে গাড়ি ভাড়া তো থাকছেই। আচ্ছা, 82,000 টাকা লটের 1 নম্বর বকনা। এর বয়স আছে 11 মাস প্লাস মাইনাস। 11 মাস প্লাস মাইনাস, লম্বা চড়া ভালো আছে। উলান পালানটা সবগুলো খুব সুন্দর, বা খুর সাদা, বাটতলা সাদা, ওই নাভি কম্বল নাই, জিব্বা সাদা, ঠোঁট গোলাপি, সব সুন্দর, খুব ভালো পার্সেন্টেজ। নাভি কম্বলটা নাই দেখছেন, মাথাটা ছোট আছে। বন্ধুরা দেখলেন তাহলে 82,000 টাকা লটের এটা 1 নম্বর বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা 11 মাস হবে। দাম দরের সুযোগ আছে, এরপরে দাম দর করে নিতে হবে।
তারপরে এটা দেখছেন 82,000 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা। এটা হচ্ছে মুন্ডি বকনা। এটা মুন্ডি বকনা বাচ্চা। এই বাচ্চাটা উলান পালানটা দেখি। এটা সিং ঠিক আছে, সিং হবে না, এটা সিং হবে না। মুন্ডি করে দুধ একটু বেশি হয়। এটার বয়সটা কেমন হবে স্যার? এর বয়স 11 মাস প্লাস মাইনাস। 11 মাস প্লাস মাইনাস হবে। বন্ধুরা দেখলেন 82,000 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। 11 মাস প্লাস মাইনাস হবে বয়সটা। মাশাআল্লাহ 82,000 টাকা লটে 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। খুব ভালো পার্সেন্ট হবে। খুব ভালো পার্সেন্ট হবে। খুব ভালো পার্সেন্ট। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। তারপরে দাম দরে সুযোগ রাখছি। এটার উলান পালানটা নিপেল ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আপনারা নিজ দায়িত্ব দেখে শুনে নেবেন স্যার। তাহলে 3 নম্বরের বাচ্চারা বয়সটা কেমন হবে? 10 থেকে 11 মাস। 10 থেকে 11 মাস হবে। বন্ধুরা দেখছেন এটা 82,000 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। আর আপনারা শুনেছেন লট ধরেনের গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি তো আছে, তারপর দাম দর করে নিতে পারবেন। স্যারের পাশে বকনা বাচ্চা দেখছি, এটা কত রাখছেন লটে? এখানে 2টা রাখছি, এই 2টা কিন্তু গাড়ি ভাড়া ফ্রি নাই। 2টা রাখছেন কত? এটা 2টা দাম রাখবে 1,10,000। 1,10,000 টাকা জোড়া। একটা 7 মাস, একটা 8 মাস বয়স। তাহলে এটা গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে না আর কি? না, গাড়ি ভাড়া থাকবে না। এটার বয়সটা হবে 8 মাস। হ্যাঁ, এটা 8 মাস। এটা ওলাম পালানটা দেখি। ঠিক আছে, ঠিক আছে। নিপুল চারটে বডি ভালো, বেশ ভালো ছিল বডি। বন্ধুরা দেখছেন এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটার বয়সটা হবে 8 মাস। 8 মাস প্লাসই হবে। প্লাসই হবে আর কি। আর এটার সঙ্গে আরেকটা বাচ্চা দেখবেন, দুইটার দাম রাখা হয়েছে 1,10,000। দুটি একসঙ্গে। অবশ্য এটার সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি পাবেন না, ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা আছে। তারপর এটা দেখছেন জোড়ার 2 নম্বর বাচ্চাটা, খুব ভালো পার্সেন্টেজ আছে। খুব ভালো পার্সেন্ট হবে। হাই পার্সেন্টেজ। যেটা এটা বয়স হবে 7 মাস আনুমানিক। হ্যাঁ, 7 মাস। ওলান পালান ঠিক আছে তো? হ্যাঁ, ওলান পালান ঠিক আছে। দেখেন ওলান পালান ঠিক আছে। ঠিক আছে। নিপুল চারটে। আচ্ছা বন্ধুরা দেখছেন এটা জোড়ার 2 নম্বর বাচ্চাটা 7 মাস হবে হলস্টাইন ফ্রিজিয়ান। আর শুনেছেন 1 নম্বর আর এই 2 নম্বর জোড়ার দামটা 1,10,000। জি জি। ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন, শুধু গাড়ি ভাড়া থাকবে না। জি জি জি। স্যারের পাশে ষাঁড় বাচ্চা দেখছি, কয়টা রাখছেন লটে? এটা 4 টাকা লট করা হয়েছে। আচ্ছা, 4টা কত লট? এটা 4টার দাম রাখছি 67,000 টাকা। 67,000 টাকার লট। সামান্য দাম দরে সুযোগ আছে। আচ্ছা, দাম দর করতে হবে কিছুটা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি তো আছে। জি জি জি। বয়সটা তাহলে? বয়সটা আপনার 8 থেকে 9 মাস। 8 থেকে 9 মাস, মানে 9 মাস প্লাস মাইনাস। নাভি কম্বলটা দেখেন। বন্ধুরা দেখলেন 67,000 টাকা লটে এটা 1 নম্বর ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে রাতি শাহিওয়াল। তারপরে দেখছেন 67,000 টাকা লটে 2 নম্বর ষাঁড় বাচ্চা, এটা শাহিওয়াল। জি, শাহিওয়াল খুব ভালো পাচ্ছেন। মাজাটা দেখেন, ডাবল মাজা। বয়সটা কেমন হবে এটা? এই যে 9 মাস প্লাস মাইনাস। 9 মাস প্লাস মাইনাস। নাভিটা দেখেন, নাভি কম্বলটা দেখেন, কালারটা সুন্দর আছে। দেখেন, হ্যাঁ এখনই স্মুথ হয়ে আসছে। গলা কম্বল টম্বল সব দিকে ভালো ভালো। বন্ধুরা দেখলেন 67,000 টাকা লটে এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা শাহিওয়াল। তারপরে দেখছেন 67,000 টাকা লটে এটা 3 নম্বর ষাঁড় বাচ্চা, এটা শাহিওয়াল। এটার বয়সটা কেমন স্যার? এই একই বয়স, 9 মাস প্লাস। 9 মাস প্লাস মাইনাস হবে। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো? প্রতিটি বাচ্চা সুস্থ সবল আশা করা যায়। জি জি জি। বন্ধুরা দেখলেন তাহলে 67,000 টাকা লটে 3 নম্বর ষাঁড় বাচ্চা শাহিওয়াল। তারপর দেখছেন 67,000 টাকা লটে এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা শাহিওয়াল। এটার বয়সটা কেমন স্যার? এই একই বয়স, সব 9 মাস প্লাস মাইনাস হবে আর কি। বন্ধুরা দেখলেন 67,000 টাকা লটে 4 নম্বর ষাঁড় বাচ্চা শাহিওয়াল। মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি এখানে। খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে, লম্বা চড়াও আছে। স্যার এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়স? এটা ফ্ল্যাগবি ষাঁড় বাচ্চা, এর বয়স 12 মাস। 12 মাসের মতো। এর দাম রাখছি 92,000 টাকা। দাম দরে সামান্য সুযোগ আছে। 12 মাসের মতো হবে। খুব বড় মাপের গরু হবে, কারণ এত বড় গরু বয়স কিন্তু 12 মাস। খুব বড় মানের গরু হবে। সুন্দর আর একটা যারা ষাঁড় বীজ বাচ্চা দিবে ফ্ল্যাগবি তাদের জন্য মানে জাত উন্নয়নের জন্য বিশেষ করে এগুলা। তো বন্ধুরা দেখছেন এটা ষাঁড় বাচ্চা, বয়সটা 12 মাস হবে। স্যার দামটা রাখছেন এই ষাঁড় বাচ্চাটার? 92,000। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর গাড়ি ভাড়াটা এটাতে ফ্রি থাকবে না।
স্যার, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কোনো কিছু বলতে চাইলেন? দর্শকদের বড়ভাবে বলে থাকে, আপনাদের কষ্টের টাকা হুটাটু কিনবেন না, যাচাই বাছাই করে ঠান্ডা মাথা কিনবেন। কোথা থেকে কিনলে আপনি নিশ্চয়তা পাবেন, টাকা হারানোর ভয় থাকবে না, গরু বদলে দেওয়ার ভয় থাকবে না, টাকা মারার ভয় থাকবে না, সেসব জায়গাতে কিনবেন। আমার থেকে কিন্তু সেটা বড় কথা না, যেখানে আপনার নির্ভরযোগ্য মনে হয়, ভালো লাগে, দাম পড়তায় নেবেন। আর আমার হাট আছে, আপনি হাটে যদি আসেন সার্বিক সহায়তা করবো আমি ইনশাল্লাহ। আচ্ছা স্যার, সময়টার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাকেও ধন্যবাদ। দর্শক ক্রেতা শ্রোতা ভাই যে যেখান থেকে দেখছেন শুনছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।